বিষয় হলো হাঁটতে হাঁটতে আমরা এমন একটা পর্যায়ে চলে আসছি, মানে পথ খুঁজে পাচ্ছি না, কোথায় আসছি, কোথায় যাচ্ছি। ঠিক আছে, শিয়াবের বিষয়ে কিছু বলবা? না, আসলে ব্যাপারটা হচ্ছে যে পথে নামলে পথই পথ দেখায়। হুম আমরা আসলে হাঁটতেছি তো হচ্ছে পথের সাইড দিয়ে, হুম হুম। তোমার পথ পাবো কিভাবে? পথে তো আগে নামতে হবে। তোমার এই কথা হচ্ছে আমার আইব বচ্চনের একটা গান, আইব হচ্ছে না, জেমসের একটা গানই মনে পড়ে গেল যে পথের বাপরে বাপরে মনা, পথের মাইমা। হেঁটে চলছি, দেখি পথ কতদূর নিয়ে যায় আমাদের। Bueno, ahí vi que no hay la tienda que hay, no hay ni calle, nada.